নমস্কার, শুভ সন্ধ্যা। বিজয়বাটি বিদ্যাসাগর একাডেমি ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের একটি ঐতিহ্যবাহী শিশু শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে উপস্থিত বিশিষ্ট আমন্ত্রিত অতিথিবৃন্দ ও প্রিয় দর্শক সাধারণ সকলকে জানাই ভক্তিমূলক প্রণাম, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। শিক্ষা প্রতিষ্ঠানে 38তম বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে শ্রী রজনীর অন্তিম লগ্নে আমরা মঞ্চস্থ করছি এই বিদ্যালয়ের 39 জন ছাত্রছাত্রীদের নিয়ে রূপকথার গীতিনাট্য তুষারমালা ও সাত বামন ভাই। নাটক নির্দেশনায় জ্যোতিকা বিশ্বাস মণ্ডল, সহযোগিতায় বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা বিজয়বাটি বিদ্যাসাগর একাডেমি। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই নাটকে অভিনয় করছে তাদের অভিভাবক অভিভাবিকা বৃন্দদের কৃতজ্ঞতা জানাই। যারা অভিনয় করছে তাদের নামগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আদ্রিতা দাস, সৃজা দাস, পরিধি দাস, সরণিকা দাস, সমৃদ্ধ মণ্ডল, জয়িতা মাইতি, অভিনন্দা মাইতি, সৃজিত মণ্ডল, অরিত্র প্রামাণিক, রিতম মিদ্দা, সুলতানা পারভিন, অঙ্কিত প্রামাণিক, দিশা জানা, আরাধ্যা বর, আরাধ্যা দাস, অদ্রিজ দাস, অনুষ্কা বৈরাগী, পারস্মিতা পাত্র, কৌশানী রায়, সুস্মিতা হালদার, রীতিশা গায়েন, রামিজা খাতুন, ঈশিতা বিজলি, অদ্রিজা গিরি, সৌম্য বড়ুয়া, আদিত্য মাঝি, সৃজিতা ধারামি, অঙ্কিতা সর্দার, সেজান ইসলাম, সৃজিতা সিট, রূপম পাত্র, অঙ্কন প্রামাণিক, অঙ্কন জানা, ঋদ্ধিমান রায়, শুভম পাত্র, ঋষিকা পাত্র, সঞ্চিতা করণ, মৃগাঙ্ক্ষী প্রধান, আরাধ্যা গায়েন। এবারে আসি রূপকথার দেশে। রূপকথা, তার বর্ণময় জগৎ আমাদের সকলের শৈশব স্মৃতির সাথে জড়িয়ে থাকে। রূপকথার জগৎ কার না ভালো লাগে? সেখানে সম্ভব অসম্ভবের সীমানা ছাড়িয়ে আমরা প্রবেশ করি কল্পনার রাজ্যে। আসুন আমরা সবাই মিলে কল্পনার রাজ্যে প্রবেশ করি ও উপভোগ করি আজকের রূপকথার গীতিনাটক তুষারমালা ও সাত বামন ভাই। অনেক অনেক দিন আগেকার কথা। এক ছিল অপরূপ রাজ্য। সেখানে ছিলেন এক রাজা ও এক রানী। তাদের কোনো ছেলে মেয়ে ছিল না। রানীর ছিল দয়ায় ভরা প্রাণ, মায়ায় ভরা মন। সবাই তাকে ভালোবাসত।
সেদিন এক ভরা পূর্ণিমা রাতে রানী তার প্রাসাদের খোলা জানলা দিয়ে বরফ ঢাকা পাহাড়গুলোর দিকে চুপটি করে তাকিয়েছিলেন। বাহ! সাদা তুষারের উপর জ্যোৎস্নার কি সুন্দর রং ধরেছে। কি দেখছি? রূপার মতো ঝকঝকে একটি তুষার মালা আমার দিকে এগিয়ে আসছে কেন? আরে, তুষারমালাটা যে আমার কোলে এসে পড়লো। একটু আদর করি। ও মা, ভারী মজা তো। আমার আদর পেয়ে জ্যোৎস্না মাখা ফুটফুটে একটি মেয়ে হয়ে গেল তুষারমালা। তুষারমালা, তুষারমালা, হায় রে আমার বুকে। ফুলো ফুলো গাল দুটি তোর লাল গোলাপের ফুল। মাথা ঘোরানো তোর সোনার অ্যাঙ্গেল করে রেডি করছি, তাদেরকে বেরোতে না বলছি। শুনুন শুনুন ভাই, করি নিবেদন, রাজার হুকুম আজ করি বর্ণন। এ রাজ্যে কেউ আজ রাঁধবেন না, সবার নিমন্ত্রণ রাজবাড়িতে, কেউ যেন ভুলবেন না। কি মজা, কি মজা, কি মজা। মজারে 100 মজা, মজারে 1000 মজা, মজারে লক্ষ মজা। শক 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 শক। আয় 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 ফিরে যা, পেটানো জায়গা, পেটে আর জায়গা না পাক। খাওয়া ছেড়ে কেউ তো উঠবো না গোলা। এই খাই গরম কাবাব, এই খাই ঠান্ডা মিঠাই, চকলেট পরোটা, সব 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 শরবত খাই। এই খাই লোক জায়গা, পেটে আর জায়গা না পাক। খাওয়া ছেড়ে কেউ তো উঠবো না গোলা। খাওয়া ছেড়ে কেউ তো উঠবো না গোলা। খাওয়া ছেড়ে আমার মিষ্টি মা, তোমার নেই তুলনা। মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে মিষ্টি চুমুই গালটি ঘুরে শুধুই বলি মা গো আমায় আদর করো না। আমার মিষ্টি মা, তোমার নেই তুলনা। তুষারমালা, তুষারমালা, হায় রে আমার। কিন্তু এত সুখ রানীমায়ের সইল না। তুষারমালা যখন 6 বছরের, তখন তিনি হঠাৎ একদিন চলে গেলেন এই পৃথিবী ছেড়ে। দুঃখে কাঁদল সারাটা রাজ্য। তুষারমালা সারাদিন একা একা থাকে আর মায়ের কথা ভাবে। তুষারমালা, তুষারমালা, রাজামশাই ওর দুঃখ দেখে অনেক দেশ খুঁজে একদিন নিয়ে এলেন এক পরমা সুন্দরী নতুন রানী। তুষারমালা ভারী খুশি। আমার নতুন মা রূপের নেই তুলনা। নতুন মাকে জড়িয়ে ধরে দিন কাটাবো হল্লা করে। যখন তখন বলবো মা গপ্প বলো না। আমার নতুন মা রূপের
আছে। কি মজা! নতুন মা, আমায় আদর করো। এই মেয়ে, কোল থেকে নামো, পুরো সাজগুজ খারাপ হয়ে যাবে। নামো বলছি। কে তুমি? কোথায় থাকো? আমি তুষারমালা। তুষারমালা? ও, তুমি সেই সুন্দরী তুষারমালা। চলো না মা, আমরা ফুলবাগানে খেলা করি। তোমার সাজগোজটাতে একটুও খারাপ হবে না। দেখবে চলো, আমি বাগানে কত ফুল ফুটিয়েছি। তোমার যেটা পছন্দ হবে সেটাই তোমায় তুলে দেবো। থামো, আমি এখন আমার হিরে রাজার সঙ্গে কথা বলবো। খুব গোপন কথা, আমি ছাড়া কেউ শুনবে না। তুমি এখন যেখানে খুশি যেতে পারো। তাহলে আমি এখন ফুলবাগানে যাই। তুমি কিন্তু তাড়াতাড়ি এসো। বেশি দেরি করলে প্রজাপতিগুলো সব ঘুমিয়ে পড়বে। তুমি কিন্তু এসো, কেমন? ও আয়না কথা কও, সাড়া দাও, বলে যাও, এ জগতে সবচেয়ে রূপসীটিকে, সে কোথায় থাকে? আমার বাণী এ জগতে সবচেয়ে রূপসী যিনি, এই রাজপ্রাসাদে নতুন রানীকে তিনি। শুনলে তো তুষারমালা, শুনলে তো? এই জগতে সবচেয়ে রূপসী কি? তুমি যতই রূপের দেমাক দেখাও, আমার চেয়ে সুন্দরী মোটেই তুমি নাও। বাগানে ফুটলো কত ফুল, এসো না গান জানা বুলবুল। বাগানে ফুটলো কত ফুল, এসো না গান জানা বুলবুল। আনন্দ আর খুশির সুরে ভরাও সবার প্রাণ। চুলবুল যাও না গেয়ে গান। ও কুকু তুষারমালা, ডাকলে পরে তুমি, দূরে কি থাকতে পারি আমি? বলো না, শুনবে কি গান তুমি? মাসা সা মা পা মা পা ধা, নাকি নি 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 সা রে রে গা মা, ধা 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 নি সা নি ধা পা ধা নি, ধা পা মা পা ধা পা মা গা পা মা। নীলাকাশ রোদেতে ঝলমল, এসো না প্রজাপতির দল। আনন্দ আর খুশির রঙে ভরাও সবার প্রাণ। আরো কিছু রং আমাকে দাও না তুমি গান। ও কুকু তুষারমালা, বৃষ্টি তোমার ডাকে, সারাটি না দিয়ে কেউ থাকে। বলো না, নেবে কি রং তুমি? লাল, নীল, সবুজ না সাদা? এমনি করে ফুল, পাখি, প্রজাপতি আর আকাশ ভরা আলো নিয়ে বড় হয়ে উঠতে লাগলো তুষারমালা। সেদিন হঠাৎ ফুলবাগানের সবাই ওর দিকে চেয়ে অবাক হয়ে বলে উঠল, ও তুষারমালা, জানো কি, বুঝতে তুমি পারো কি, তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে? ও তুষারমালা, জানো কি, সোনালি রোদ তাকিয়ে তাকিয়ে দেখে তোমার চোখ, গান শুনে যে গান ভুলে যায় গান জানা বুলবুল। গোলাপ দেখে পাপড়ি দিতা, গোলাপ ফুলে নেই জীবন, তোমার ঠোঁটেই রয়েছে, তোমায় কি সুন্দর দেখতে এখন হয়েছে? ও তুষারমালা, জানো কি, আকাশ তোমার দু চোখ দেখে আজকে হলো চোখ, প্রজাপতি আমার হয়ে দেখে তোমার রূপ। বাতাস তোলে ফুলের পাতায়, ধুলিয়ে দেবে বলে
মালা আমার যে সুন্দরী নয়, কিছুতেই না, মিথ্যে সত্যি, এতে কোনো ভুল নেই। আয়নাকে একবার জিজ্ঞেস করে জেনে নি, শুনি ও কি বলে। শোকের দর্পণ আমি, চিরশোক হে আমার বাণী, এ জগতে সবচেয়ে রূপসী যিনি, এই রাজপ্রাসাদে তুষার মালা যে তিনি। এ হতে পারে না কোনো মতে, আমার যে সুন্দরী কেউ থাকবে না এই জগতে। কিছু করতেই হবে, কিছু করতেই হবে, কিছু করতেই হবে। আমায় ডাকছিলেন মা? হ্যাঁ, এতক্ষণে সুন্দরী তুষারমালার রানীর কাছে আসার অবসর হলো। যাকে আজ থেকে রান্নাঘরের বাসন কুসন তোমাকে মাজতে হবে। সারাদিন ফুল বাগানে ফুলের পরাগনিকে ফুটফুটে হয়ে ঘুরে বেড়ালে চলবে না, বুঝেছ? বেশ তো মা, দেখো না আমি কেমন সব ঝকঝকে করে পরিষ্কার করে দিই। থামো, আমার কথা এখনো শেষ হয়নি। ঘর তো ঝাড়পোছ করতে হবে, উনুনে কয়লা দিতে হবে। আগুনের তাতে গায়ের রং কালো হয়ে যাওয়ার ভয়ে হাত গুটিয়ে বসে থাকা চলবে না। বেশ তো মা, এখন থেকে শুরু করি। রান্নাঘরে যাই। তুষারমালা, শোনো না, কে কি কথা বলছে? আমি কাছের থালা। বারে, রাজবাড়ি রান্নাঘরের কাঁচের থালা যে মানুষের মতো কথা বলতে পারে, জানতাম না তো। কি মিষ্টি তোমার গলা। শুধু আমি না, তোমার জন্য আমরা সবাই মানুষের মতো কথা শিখেছি। আমরা চামচ, আমরা বাটি, নিজে ধোবো নিজের বাটি। আমরা চামচ, আমরা বাটি, নিজে ধোবো নিজের বাটি। আমরা সবাই ময়লা, আলো কাঠে মালা, নিজেরা ওই উনুনে আগুন হয়ে করবো যে গান গান। তোমাকে কয়লা ছোঁবা নেই তো প্রয়োজন। ও তুষারমালা, ও তুষারমালা, তুমি সবার সেরা সুন্দরীটা মানে। তোমায় গুরু বা করবে কেমন করে, হিংসুটে ওই রানী। আমি মহারানী, আমার হুকুমে আজকে 3 মাস হলো তুষারমালা রান্নাঘরে ঝিয়ের কাজ করে যাচ্ছে। তবু যেন মনে হচ্ছে দিনে দিনে মেয়েটা আরো সুন্দরী হয়ে উঠছে। না, এই নিশ্চয়ই আমার চোখের ভুল। আয়নাকে একবার জিজ্ঞেস করে জেনে নি, শুনি ও কি বলে। শোকের দর্পণ আমি, চিরশোক হে আমার বাণী, এ জগতে সবচেয়ে রূপসী যিনি, এই রাজপ্রাসাদে তুষার মালা যে তিনি। এ হতে পারে না, কিছু করতেই হবে আমাকে। ওই তুষারমালা ফিরে যাও, সব পাবে। আপনি গরিবের মা, আপনি দুঃখের মা। দিন দিন পায়ের ধুলো দিন। না না, তুমি আমার পা ছোঁও না। তোমার হাতের ময়লাতে আমার ফর্সা পা কালি হয়ে যাবে। তাহলে ওই পোশাকটা ছুঁই। না না না, ময়লা লাগা পোশাক আমি পরি না, আগুনে পুড়িয়ে ফেলি। শোনো, তোমার একটা কাজ করতে হবে। বলুন বলুন, কি কাজ? আমার একটা মেয়ের বুকের কলজে চাই। একটা
একটা মেয়ের কলছে। হ্যাঁ, একটা মেয়ের কলছি, তার নাম তুষারমালা। ওই ওই ফুলের মতো সুন্দরী তুষার মালা। চুপ করো, বেয়াদব। ও আমার চাইতে সুন্দরী নয়। না না, ও আপনার লোকের যোগ্য নয়। এই না, এই না, আমার এই হাতের যে মতি চুরি রয়েছে, এটা তোমাকে আমি আগাম দিলাম। তুষারমালাকে ওই সবুজ পাহাড়ের ধারে বেড়াতে যাবার নাম করে নিয়ে যাবে। ওইখানে বার করে নেবে ওর কলজিটা। আমি আপনার হুকুমের দাস মহারানী মা। আর শোনো, ওর কলজিটা এনে দিলে আমি তোমাকে যা দেব বলেছি তার চাইতে অনেক বেশি ধন দৌলত তুমি পাবে। আর না পারলে নিজের মুন্ডটা নিজে কেটে আমার পায়ের তলায় প্রণামী দিয়ে যাবে। চলো যাই বেড়াতে ঝিনুকের পাহাড়ে, ঝর্ণার জলে ভরা নদীটার ওপারে। চলো যাই বেড়াতে। কি মজা নদীর ধারেতে হবে চড়ুই ভাতি। বন্ধু তুমি হবে খেলার সাথী, বন্ধু তুমি হবে খেলার সাথী। বন্ধু? বন্ধু কি করে হব? আমি যে তোমার চেয়ে অনেক বড়। তাতে কি? এসো এসো আমার সাথে খেলা করো, তুমি পক্ষীরাজ ঘোড়া হয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়া জলদি চল, তোকে পেট ভরে খেতে দেবো গাছ পাকা ফল। বাহ, কি সুন্দর জায়গা। হ্যাঁ, দেখে নাও, শেষবারের মতো দেখে নাও। বন্ধু, তোমার হাতে ছুরি কেন? তুমি কি আমাকে মেরে ফেলতে চাও? তাই তো চেয়েছিলাম তুষার মালা, কিন্তু কিন্তু পাচ্ছি কই? না পারার কি আছে? তোমার ইচ্ছাটা এতক্ষণ আমায় জানাওনি কেন? জানো তো, পড়ার বইতে লেখা আছে বন্ধুর জন্য বন্ধুকে সব করতে হয়। এই আমি তোমার সামনে এসেছি, কই ছুরি মারো। মারছো না কেন? মারো না। আমি আমি তোমার বন্ধু নই। আমি আমি জল্লাদ। মহারানীর হুকুমে তোমার এই কলজেটা নিয়ে যাওয়ার জন্য তোমাকে আমি ভুলিয়ে নিয়ে এসেছি। তুমি পালাও তুষার মালা, পালাও, এই রাজ্যের থেকো না। কিন্তু তা কি করে হয়? আমার কলজেটা না পেলে রানীমা যে তোমার ফাঁসি দেবেন। আমায় বাঁচাতে তুমি কেন মরবে বন্ধু? আমি না হয় একটা বুনো সুর মেয়ে, তার কলজিটা তোমার বলে হিংসুটে মহারানীকে দেখাবো। তুমি আর এই রাজ্যে থেকো না, পালাও, পালাও। কত দূরে সে যে গেলাম, কি জানি কত পথ পেরিয়ে এলাম, কি জানি সূর্য ডুবে গেল, রাত্রি হলো, চাঁদের আলোয় পথ ঝলমলালো। আর পারি না
কেউ কথা বললো না, জন্ম বেরিয়ে আসছে। ওরে স্থলপদ্মের ফুল, তোরা ৫-৬ জনে আয়, নরম বলে শোয় মেয়ের মাথায়, কন্যা যে ঘুম যায়। ও ঝুমকোলতা লতিয়ে পড়ে, দে না ফুলের মশারি করে। ও দক্ষিণ বাতাস ঝিরঝিরিয়ে আয়, কন্যা যে ঘুম যায়। কন্যা যে ঘুম যায়। কন্যা যে ঘুম যায়। সুন্দর সকাল হয়েছে। এবার ঝর্ণার জলে হাত মুখ ধুয়ে গাছের ফল খেয়ে আবার পথ চলা শুরু করব। বাড়ি, কি চমৎকার একটা বাড়ি। ছোট্ট ছোট্ট জানলা, ছোট্ট দরজা, ছোট্ট বাড়ি। যাই তাড়াতাড়ি, কে জানে কজন পুতুল থাকে এখানে। মজা লাগছে ভারী, মজা লাগছে ভারী। কিন্তু কেউ তো এখানে নেই, সব গেল কোথায়? ওই তো রান্নাঘর, আমি তো রান্নাঘরের সব কাজ জানি। এদের এখানেই থাকবো, সব কাজ করবো। রান্নাঘরে আবার আছে 7টি থালায় খাবার। তোমরা রাগ করো না ভাই, আমি একটু যদি খাই। এবার ছোট্ট সিঁড়িটা দিয়ে দোতলাতে যাই। এসে গেছি পায় পায়, ছিমছাম ফিটফাট, দোতলার ঘরটায় ছোট ছোট খাট পাতা, পাশাপাশি 7খানা ধপধপে চাদরে সুন্দর বিছানা। একটু গড়ায়, একটু গড়ায়, বড় মানুষ আমি তাই, আমার জন্যে চাই পুরোপুরি 7খানা বিছানায়। ভাঙে পাথর ভাঙ, ভালো রত্ন অনেক চাই। ভাঙে পাথর ভাঙ, ভালো রত্ন অনেক চাই। এই 7 বামনের রত্ন খনির তুলনা যে নাই। এই 7 বামনের রত্ন খনির তুলনা যে নাই। এই ভাঙে পাথর ভাঙ, ভালো রত্ন অনেক চাই। পেয়েছি ওই অজগর সাপের মাথার মণি, পেয়েছি খুশি বেড়াল চোখের তারার মণি। পেয়েছি টকটকে লাল চুনির মালা, পেয়েছি টকটকে লাল চুনির মালা। আমরা খুশি তাই, আমরা খুশি তাই। এই ভাঙে পাথর ভাঙ, ভালো রত্ন অনেক চাই। ভাঙে পাথর ভাঙ, ভালো রত্ন অনেক চাই। বাজলো ছুটেই ওই ঘন্টা, আনন্দে ভরে গেল মনটা। ও বাজলো ছুটেই ওই ঘন্টা, আনন্দে ভরে গেল মনটা। যখন তাড়াতাড়ি ফিরে যাই বাড়ি, আমি মুখ ধুই, পেট চুই চুই, ছেড়ে দিব মনটা। আমরা 7টি ভাই, আমরা খেটে খাই। লম্বায় সব 2 হাত হলেও বয়স অনেকটাই। কারোর হয়নি বিয়ে, কেন গো? 7 হাত পরে আমরা চেয়েছিলাম তাই। আমি যে বড় দাদা, আমার চুল দাড়ি ঢালে সাদা। আমার কোট পাতলুন ছোট হলেও, কোট পাতলুন ছোট হলেও তবু আমার নাই। আমি হলাম মেজো দাদা, আমি হলাম মেজো দাদা। আমার নাকটা হলো যে খাঁদা, আমার নাকটা হলো যে খাঁদা। আমি বেগুন
আমি দেশে জো দাদা, আমি দেশে জো দাদা, বাকি একটু বোকা হানা। আমি দেশে জো দাদা, আমি ছোট্ট মানুষ, তাই তো দেখে সবার চুরুট খাই, সবার চুরুট খাই। আমি দেশে জো দাদা, আমি দেশে জো দাদা। আমি যে ন দাদা, সাদি সাগা মা পদ পসনি গান পাইরো। আমি যে ন দাদা, আমি ছোট্ট গলা শির ফুলিয়ে ছোট্ট গলার শির ফুলিয়ে টপ্পা খেয়াল গাই। আমি যে ন দাদা, সাদি সাগম পদ পসনি গানি। আমি যে ন দাদা। আমি যে ফুল দাদা, সবাই বলে আমি গাধা। আমি যে ফুল দাদা, সবাই বলে আমি গাধা। আমি যে ফুল দাদা, আমি ছোট্ট হাতে মুগুর ভাজি আর শোলা তাড়াই। ও আর শোলা তাড়াই, ছোট্ট হাতে মুগুর ভাজি আর শোলা তাড়াই। ও আর শোলা তাড়াই। আমি নতুন দাদা, সবাই বলে কপাল চাঁদা। আমি নতুন দাদা, ঘুমটা আমার, ও ঘুমটা আমার পাগড়ি করে মাথাতে জড়াই, মাথাতে জড়াই। আমি নতুন দাদা, সবাই বলে কপাল চাঁদা। আমি নতুন দাদা। আমি দেখুন দাদা, পত্র লিখি দাদা দাদা। আমি দেখুন দাদা, মেয়েকে লোকের লম্বা করতে পালায় যে সবাই। মেয়েকে লোকের লম্বা করতে পালায় যে সবাই। আমি দেখুন দাদা। এই তো বাড়ি পৌঁছে গেছি। ভাইয়া, তোমরা সব দাঁড়িয়ে দেখছো কি? ওই চৌবাচ্চা চলে কি হাত মুখ ধুয়ে এসো, যাও। মরিয়েছে আমাদের কবি ছোট দাদা, তো বাচ্চা জলে পড়ে হাবুডুবু খাচ্ছে, কবিতা বানাচ্ছে। কি সর্বনাশ, কি সর্বনাশ! আরে তোরা দেখছিস কি? আরে ছিপার ছিপার! এবারে বর্ষিটা মুখে রাঙা, এবার আস্তে আস্তে একেবারে জল খেয়ে চর্দার পেট ভুলে হলো ঢোল। প্রথমেই একটা বাধা হলো, আজ নিশ্চয়ই কিছু একটা ঘটবে। আমাদের বাড়ির সদর দরজাটা না হাট করে খোলা কেন? আজ নিশ্চয়ই কিছু ঘটেছে। কি হলো, কাঁদছিস কেন? না কাঁদবে না, হাসবে। দাদা গো, আমাদের রান্নাঘরে সব খাবার সাবার। দাদা রে, সব খাবার হলো সাবার। সব খাবার হলো সাবার। কি খাবো ও দাদা ভাই, কি খাবো ও দাদা ভাই? পিটিতে হায় রে এখন কেলে ছুঁচো মারছে যে দন। দাদা গো, মিষ্টি কথার তরকারি দাও, মিষ্টি কথার তরকারি দাও। হাওয়াই শুধু খায়, হাওয়াই শুধু খায়। দোতলায় উঠি, ঘরে কেউ এসেছে কিনা। পালাতে হলে সাবধানে পালিও। আবার দেখো, কেউ যেন আমার ঠ্যাং ধরে ফেলো না। দাদা, তোর পাতে মেয়ে দেখছো?
দাদা, একটা পরমা সুন্দরী মেয়ে আমাদের সাতটা খাট জোর করে ঘুমোচ্ছে। ওকে জাগিয়ে কাজ নেই। আজকের মতো বাবাকে এইসব মেঝেতে ঘুমিয়ে পড়ো। পরে ওর সম্বন্ধে জানা যাবে। পরদিন তুষারমালা ঘুম থেকে জেগে উঠে সাত বামনকে সব কিছু খুলে বললে। শুনে ওদের চোখে জল আর শেষ হয় না। ওরা বললে, আজ থেকে তুমি আমাদের এখানেই থাকবে। তুমি হলে আমাদের একটি বোন, আর আমরা হলাম তোমার 7টি বামন ভাই। আমি কিন্তু রান্না বান্না করব, ঘর কন্যা গুছিয়ে দেব। আমরা থাকতে ভাই, আমরা খেতে খাই। আজ লম্বা একটি বোন পেয়েছি, মন ভরেছে তাই। আজ লম্বা একটি বোন পেয়েছি, মন ভরেছে তাই। আজ লম্বা একটি বোন পেয়েছি, মন ভরেছে তাই। বেশ কিছুদিন কেটে গেল। এদিকে একদিন রানী তার আয়নাকে জিজ্ঞেস করে শুনল, শোকের দর্পণ আমি, চিরশোক তোরে আমার বাণী। এ জগতে সবচেয়ে রূপসী যিনি, সাত বামন ভাইয়ের বোন, তুষারমালা যে তিনি। তুষারমালা এখনো বেঁচে? জল্লাদ তার আমাকে ঠকিয়েছে। আগে আমি ওর গর্দান নেব, তারপর এক বুড়ি থুথুরি আপেল বালি সেজে তুষার মালাকে একটা বিষ মাখানো আপেল খাইয়ে তবে আমি জলগ্রহণ করব। আর বিরাজুরিকে ঘোষণা করে বলছে, বলছি তো। শুরু করবো, শুরু করবো। আমি কাছে মানে এলাম তোমার কাছে, ঝুলিতে টুকটুকে লাল মিষ্টি আপেল আছে, ঝুলিতে টুকটুকে লাল মিষ্টি আপেল আছে। নাও গো মেলাও, যত খুশি খাও, নাও গো মেলাও, যত খুশি খাও। না বুড়ি মানে বারো পাইলে আমাকে থাকতে হবে ঘরের ভেতরে। তুমি আমায় বুড়ি মা বলে ডাকলে, কতদিন মা ডাক শুনিনি, আমার বুকটা জুড়িয়ে গেল। জানো জানো, আমার একটা মেয়ে ছিল, সে আমায় ছেড়ে কোথায় কোন জঙ্গলে থাকে, আজ তাকে খুঁজে পাইনি। আহা মা, তাহলে তুমি আমাকে তোমার মেয়ে বলে ভেবো। আমার মেয়ে তুমি, আমার যে কি আনন্দ, কিন্তু কি অপরাধ কাছা তুমি ঘরের ভেতর বন্ধ। রানী মার কৃষ্ণ যদি পড়ে আমি রই সাত বামনের ঘরে, কখনো যাই না এই ঘর ছেড়ে। তাহলে তো ওই রানী ভারী শয়তানে, তাহলে তো ওই রানী ভারী শয়তানে। বাছারে বাছা, তোমার কষ্টে বুক যে ফেটে যায়, প্রাণ করে হায় হায়। তোমাকে আর কি দেব, তুমি বরং এই লাল টুকটুকে আপেলটাই নাও। বেশ তো মা, ওই জানলা দিয়ে দাও। কেমন খেতে, ও মিষ্টি না? চমৎকার, কি মিষ্টি আপেল মা। উফ,
রাজপ্রাসাদে রানীদের। আমরা সাথী ভাই, আমরা খেতে খাই, আর লম্বায় একটি বোন পেয়েছি, মন ভরেছে তাই। আমরা সাথী ভাই, আমরা খেতে। দেখি তুষার মানে যে শুয়ে এখানে, কি হলো ওর? তুষার মহাবনটি আমাদের ছেড়ে চলে গেছে। কিছুতেই হবে না, ওকে চলে যেতে দেব না। চেহারায় আমরা ছোট্ট হলেও বুদ্ধিতে ছোট কেউ দেব না, ওকে চলে যেতে দেব না। মৃত্যুর কাছে কেউ হেরে যাব না, ওকে চলে যেতে দেব না। শোনো দৈববাণী, শোনো শান্তম, যদি চাও বাঁচাতে ওই বানাও এক কাঁচের কফিন, সেখানে তুষার মালা ঘুমাক কদিন। কোনদিন অচিন দেশে রাজকুমার আসে যদি ঘোড়ায় চড়ে, ওকে যদি পরশ করে, তাহলে পাবে সে প্রাণ, উঠবে বেঁচে ওই পরশে। মনটি থাকো শুয়ে, চোখের জলে সাতটি ভার কফিন দিলাম ধুয়ে। তুমি নীল আকাশে নিচে, ফুল পাখি আর প্রজাপতির সাথে। এই কাচের ঘরে ঘুমাও দিনে রাতে, আমরা পালা করে সাথী ভাই থাকবো কফিন ছুঁয়ে। বহুদিন কেটে গেল, কেটে গেল পুরোপুরি কয়েকটা বছর। প্রতিদিন পালা করে তুষারমালার কাঁচের কফিন ছুঁয়ে বসে থাকে এক একজন বামুন ভাই। ওদের প্রতীক্ষা আর ফুরোয় না, আসে না অচিন দেশের রাজকুমার। একদিন এক পশলা বৃষ্টি হয়ে গেছে, হঠাৎ শোনা গেল টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার, টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার। আমি অচিন দেশের এক রাজার কুমার, আমি অচিন দেশের এক রাজার কুমার। নীল পাহাড়ের দেশে আজকে গেলাম এসে, অনেক পথের শেষে টকবক টকবক ছুটে যায় ঘোড়ায় আমার। ও রাজার কুমার, এসো না ভাই এইখানে, এসো না ভাই এইখানে। অনেক বছর বসে আছি আমরা তোমার সন্ধানে। এই কফিনে আছে শুয়ে তুষার মালা বোন, তুমি করলে পরশ পাবে সে জীবন। দেখি অবাক চোখে যে এত রূপা মেয়ে, মানুষ এত সুন্দরী হয় ভাবতেও পারিনি। আমি মুগ্ধ এ মুখ দেখে, আমার বুক ভরানো অনুরাগে পরশ
রাজার কুমার ভাঙালো ঘুম যে তোমার ভুবন, আমরা তোমার এই কুমারের হাতে দিতে চাই, এই শুভ দিন অমর করে যাই। সুখে থাকো তুষার মালা রাজার কুমার, সুখে থাকো সাথী বামন ভাইয়ের দেওয়া আদরে মন ভরে রাখো, সাথী বামন ভাইয়ের দেওয়া আদরে মন ভরে রাখো। মিথ্যে কথা। আমি আমি পৃথিবীর সেরা সুন্দরী তুষারমালা ভুলে গেছি। ও বেঁচে নেই, ও বেঁচে নেই। রানীমা, তুমি এসেছো? আজ ভারী আনন্দের দিন, আমাদের আশীর্বাদ করো। মিথ্যে কথা, সব মিথ্যে কথা। আমি রানীও নই, তোমার মাও নই, আমি হিংসুটি ডাইনি পুরি। এই আনন্দের পৃথিবীতে আমার জায়গা নেই। আমি চললাম। রানীমা যে ঝড়ের বেগে ছুটছে, ওকে ফেরাও রাজকুমার, ওকে ফেরাও। রানীমা দাঁড়ান, যাবেন না। ফিরে যাও রাজকুমার, ফিরে যাও। আমার নাগাল আর কেউ কোনোদিন পাবে না। রানীমা দাঁড়ান, যাবেন না। পাহাড়ের পাশেই খাদ পড়ে যাবে। আমায় ফেরাতে এসো না রাজকুমার, আমি হিংসুটি। আনন্দের পৃথিবীতে আমার জায়গা নেই। এই পাহাড়ের উপর থেকে আমি ঝাঁপিয়ে রাজকুমার, ওকে ফেরাও রাজকুমার। কেঁদো না তুষারমালা, কেঁদো না। মনে রেখো, এই আনন্দের পৃথিবীতে কোনোদিনই হিংসুটির জায়গা নেই। সুখে থাকো